রহমতুল্লাহ। আমাদের মাছের খাবার বানানোর জন্য শুটকি গুঁড়া করা হচ্ছে। যে মাছের যে শুটকিগুলো রয়েছে এগুলো দেখতে পাচ্ছেন। এগুলো গুঁড়া করার পরে এই যে মিক্সার মেশিন আছে, মিক্সারে মিক্স করা হবে। তারপরে যে এই মেশিনটি দিয়ে মাছের ভাসমান ফিড বানানো হবে ইনশাল্লাহ। যেখানে সবগুলাই কমপ্লিট, ভুট্টা, তারপরে গম, তারপরে যে মাছের শুটকি, আরও যেগুলো উপাদান লাগে সবগুলাই কমপ্লিট আছে ইনশাল্লাহ। আমরা এখন ফিড বানানোর ট্রায়াল দিব।